বন্যায় টালমাটাল দেশ, কখনো উত্তরবঙ্গের তিস্তায়, আবার কখনো পার্বত্য চট্টগ্রামে। এবার বন্যা চোখ রাঙাচ্ছে পদ্মায়। ফরিদপুর, মুন্সিগঞ্জ ও শরীয়তপুর জেলার বিভিন্ন স্থানে চলছে নদী ভাঙ্গন। পদ্মা নদী ও আড়িয়াল খাঁ নদে পানি বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভাঙ্গন ঝুঁকিতে দিন পার করছেন লাখ লাখ মানুষ। চলতি বর্ষা মৌসুমে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও প্রবল বর্ষণে নদীতে তীব্র স্রোতের কারণে ভাঙ্গন শুরু হয়েছে। ভাঙ্গন ঝুঁকিতে রয়েছে পদ্মা আড়িয়াল খাঁ পাড়ের শত শত একর ফসলি জমি, বসতবাড়ি এবং কোটি টাকা ব্যয়ে নির্মিত আশ্রয়ন প্রকল্পের শতাধিক ঘর। পাগলা নদীখ্যাত পদ্মা কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সরেজমিনে গিয়ে দেখা যায় নদী ভাঙ্গনের ঝুঁকিতে আছে সদর উপজেলার আকুটের চর ইউনিয়নের আকুটের হাট সংলগ্ন খোকারাম সরকারের ডাঙ্গি। এখানে আছে সরকারি আশ্রয়ন প্রকল্পের শতাধিক ঘর। আশ্রয়ন প্রকল্প থেকে মাত্র 500 গজ দূরেই পদ্মা নদীর অবস্থান। এছাড়া উপজেলার নারিকেলবাড়িয়া ইউনিয়নও ঝুঁকিতে রয়েছে। অপরদিকে আড়িয়াল খাঁ নদীর স্রোতে উপজেলার চরমানাইর ইউনিয়ন ও চর নাসিরপুর ইউনিয়নও ভাঙছে। প্রতি বছর বর্ষা মৌসুমে এই এলাকার কিছু অংশ নদীগর্ভে বিলীন হয়। প্রায় 2.5 কিলোমিটার এলাকা জুড়ে পদ্মায় ভাঙ্গন শুরু হয়েছে। গত 2 বছরে ইউনিয়নের 1 কিলোমিটার এলাকা নদীগর্ভে বিলীন হয়েছে। অন্যদিকে ক্রমাগত ভাঙ্গনে মুন্সিগঞ্জ জেলার একসময় সবচেয়ে বড় ও ঐতিহ্যবাহী দিঘিরপাড় বাজারটি বিলীন হওয়ার পথে। গত শনিবার মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার দিঘিরপাড় বাজার এলাকায় তীব্র স্রোতে ও বালখেড়ের ঢেউয়ে জিওব্যাগ সরে ভাঙছে নদীর তীরবর্তী দোকানপাট। 30 বছরেরও বেশি সময় ধরে টঙ্গিবাড়ি উপজেলার দিঘিরপাড় ইউনিয়নে ভাঙ্গন চলছে। ভাঙ্গনে দক্ষিণ মূলচর, মিতারা, ইয়ারপাড়ের কয়েকশো বাড়িঘর, মসজিদ, আবাদি জমি বিলীন হয়েছে। তবে খোঁজ নিয়ে জানা যায় পদ্মার ভাঙ্গন রোধে গত বছরের মে মাসে লৌহজং উপজেলার খড়িয়া থেকে টঙ্গিবাড়ি উপজেলার দিঘিরপাড় বাজার পর্যন্ত পদ্মার বাতিরের 9.10 কিলোমিটার অংশে স্থায়ী বাঁধ নির্মাণ প্রকল্পের কাজ শুরু হয়। এতে ব্যয় ধরা হয় 446 কোটি টাকা, যা 2024 সালের সেপ্টেম্বরে কাজ শেষ হওয়ার কথা রয়েছে। অপরদিকে শরীয়তপুরেও পাল্লা দিয়ে বাড়তে শুরু করেছে পদ্মা নদীর পানি। ভাঙ্গন আতঙ্কে রয়েছে পদ্মাপাড়ের হাজারো মানুষ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ফরিদপুর, মুন্সিগঞ্জ ও শরীয়তপুরের নদী ভাঙ্গন নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।